অনেক তো হয়ে গেল, এখন একটা মেয়ে তো দরকার ঘরে, বিয়েটা কইরে ফেলেন। ভাই কি তোমার দুঃখের কথা, আঙ্গ কোনো মা বাপ নাই, দাদা নানাও নাই, অভিভাবক নাই, কে করাইবো বিয়া বল? আমরা দুজন কোনো সমস্যা আছে না, আমরা আপনার অভিভাবকের দায়িত্ব পালন, আপনার বিয়ে দিব। ভাই এভাবে গান গাইলে কি বলে আসবো? হ্যাঁ আসবে আসবে। ও দেখো মেয়ে কি যাচ্ছে, সুন্দরী মেয়ে, যাও কি করছ ভাই? হ্যালো শুনছো, আমার ভাইরা তোমাকে আমার বউ হিসেবে পছন্দ করছে, তুমি থাকবা আমার লগে? তোমার সুরকে বিয়ে করতে আমার বউ এ গেল? একটু চেষ্টা করে দেখো না, আমরা তিন ভাই তোমার কোনো যত্ন করুম না, আমার বউ হিসেবে থাকবা ওরকম ভাবি। আচ্ছা দেখা যাক। আমার গুরুর গাড়িতে বসা দিয়ে ধুর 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 ধুষা নাই বাদিয়ে, আমার গরুর গাড়িতে বসা দিয়ে ধুর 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 ধুষা নাই বাদিয়ে, যাব তোমার শ্বশুর বাড়ি তোমার ভাঙা বাড়িতে আমি যাব না, যাবো তোমার শ্বশুর বাড়ি নিয়ে। অনেক তো বলছিলা আসবা না, ঠিকই তো আমার ঘরে বউ হয়ে আসলা, কেমন লাগতেছে আমার বউ হই? ভালোই লাগতেছে। আমার ভাই গুলো আর ভালো? হ্যাঁ ভালো। তো আমার না এখন আর কাজকাম করতে ইচ্ছা করে না, খালি ইচ্ছা করে তোমার লগে রংধন করে। কাজটা করলে কি খাবো, কাজ তো করতেই হবে। আচ্ছা আমি কাজে যাব, তার আগে তুমি আমার একটা নাচ দেখাও। আচ্ছা ঠিক আছে। সোহাগ সাঁত অদনি ধনি নাচ তো দেখি, সোহাগ সাঁত অদনি ধনি নাচ তো দেখি, বালা নাচ তো দেখি, বালা নাচ তো দেখি, বালা নাচ তো দেখি, সোহাগ সাঁত অদনি ধনি নাচ তো দেখি, সোহাগ সাঁত অদনি ধনি নাচ তো দেখি। শুনছো আমি তাহলে কাজে যাই, আর আমারে কেমন লাগে এটা তুমি মনে মনে ভাবো। আচ্ছা ঠিক আছে যাও।
লাল রে রূপের নজর বেশি দেবে রূপে আর চেষ্টা